সংসদ সদস্যদের গাড়ি আমদানিতে ৩৬ বছরের পুরনো সুবিধা অবশেষে বিলুপ্ত হচ্ছে। সাধারণ ক্রেতা এত বছর মোটা শুল্কে গাড়ি আমদানি করলেও এমপিরা শুল্কমুক্ত সুবিধায় ৫ গুণ কম দামে গাড়ি আমদানি করে আসছিলেন। এই সুবিধার বিপরীতে সংসদ সদস্যদের নিয়ে সিন্ডিকেট তৈরি করেন আমদানিকারকরা। ফলে বিপুল পরিমাণ রাজস্ব আদায় থেকে বঞ্চিত হয় সরকার। যদিও নতুন অর্থমন্ত্রী আবুল হাসান মাহমুদ আলী তার বাজেট বক্তৃতায় বলেছেন, কর দিতে সবাইকে উৎসাহিত করতে এবং কর ফাঁকের সংস্কৃতি থেকে বেরিয়ে আসতে এমন সুবিধা বাতিলের প্রস্তাব করা হয়েছে। গাড়ি আমদানিতে সবচেয়ে বেশি রাজস্ব আসে সম্পূরক শুল্ক থেকে। ২০২৪-২৫ অর্থবছরে সংসদ সদস্যদের মোটর গাড়ি আমদানিতে ২৫% শুল্ক এবং ১৫% ভ্যাট আরোপের প্রস্তাব করেন অর্থমন্ত্রী। স্যান্ডেলিনা সো, রূপচর্চায় আভিজাত্য। সব মিলিয়ে গাড়িতে এমপিদের দিতে হবে ৪০% কর। যদিও এর বিপরীতে সাধারণ আমদানিকারককে গুনতে হবে সিসি ভেদে ৪৫ থেকে ৫০০% পর্যন্ত সম্পূরক শুল্ক। বাংলাদেশে ইলেকট্রিক গাড়ি উৎপাদনকারীদের জন্য কর রেয়াতের প্রস্তাবও করেছেন অর্থমন্ত্রী। উদাহরণ হিসেবে বলা যায়, ১ কোটি টাকার গাড়ি কিনতে এমপিদের জন্য এখন গুনতে হবে ১,৪০,০০,০০০ টাকা, অর্থাৎ আগের তুলনায় অতিরিক্ত গুনতে হবে ৪০ লাখ টাকা। অবশ্য সাধারণ ক্রেতাকে গাড়ির দামের সাথে গুনতে হবে অতিরিক্ত ৫০০% সম্পূরক শুল্ক। সেক্ষেত্রে ১ কোটি টাকার গাড়িতে তার খরচ হবে ৬ কোটি টাকা। দেশের ৫৩তম বাজেট বক্তব্যে অর্থমন্ত্রী বলেন, জনপ্রতিনিধিরা যদি এই সুযোগ নেওয়া বন্ধ করে এবং সবাইকে কর ফাঁকি দেওয়ার সংস্কৃতি থেকে বেরিয়ে আসতে উৎসাহিত করেন, তবে সেটি একটি বড় উদাহরণ হবে। জনপ্রতিনিধিরা কর না দিলে, জনগণকে কর দিতে বললে জনসাধারণ সেটি অগ্রাহ্য করার সুযোগ নেয় বলে মনে করেন মন্ত্রী। সংসদ সদস্যদের শুল্কমুক্ত গাড়ি আমদানির সুবিধা প্রথম ঘোষণা করেছিল সাবেক রাষ্ট্রপতি এইচ.এম. এরশাদের সরকার। ১৯৮৮ সালের ২৪ মে এ সংক্রান্ত প্রজ্ঞাপন জারি করা হয়। পরে আওয়ামী লীগ, বিএনপি ক্ষমতায় গেলেও এই সুবিধা বহাল রাখে। সরকারি নথিপত্রে দেখা গেছে, সব দলের সংসদ সদস্যরাই শুল্কমুক্ত সুবিধায় গাড়ি আমদানি করেছেন। রাজস্ব বাড়ানোর লক্ষ্যে এবার সেই সুবিধা বাতিলের প্রস্তাব করেছেন অর্থমন্ত্রী আবুল হাসান মাহমুদ আলী। বাজেট বক্তৃতায় সংসদ সদস্য বেতন ও ভাতা আদেশ ১৯৭৩-এ প্রয়োজনীয় সংশোধনী আনার প্রস্তাব করেন অর্থমন্ত্রী আবুল হাসান মাহমুদ আলী। মাইদুর রহমান রুবেল, কালবেলা।